গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখানে দুধ গরম বসিয়েছি, রাত্রে বাসন মাছ আছে গুছাবো। তো এখানে চা হচ্ছে দেখো, আর এখানে মেয়ের জন্য চাল ভিজে দিয়েছি। তো মাছ এনেছিল, মাছ জলে ভিজে রেখেছি, ফ্রিজে রাখা ছিল। আর এটা চিংড়ি মাছও ভিজে রেখেছি। তো এটা দিয়ে লাউ চিংড়ি করবো, আর এটা মাছের ঝোল করবো। তো দেখো আমার চাটা হয়ে গেছে, এবার আমি নামাবো, নামিয়ে ভাত বসিয়ে দেবো। আজকে কিছু কাটাকুটি হয়নি, ভাত বসিয়ে দেবো। তো এখানে দেখো ভাত হচ্ছে, আর এখানে আমি আলু, পটল, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে আম কেটে নিয়েছি চাটনি করবো। আর মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, ধোয়া তো ছিল, আবার ফ্রিজে রেখেছিলাম, একবার করে ধুয়ে নিয়েছি। চলো এতে আমি নুন হলুদ মাখিয়ে নিই। তো দেখো চাটনিটা আমি আগে বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য, তেলটা গরম হোক। তারপরে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি লাউটা কেটে আনি। জায়গায় একটু মাছ ভাজা ভাজা থাকবে, আর আগে একটু ভাজা দিয়েছি। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, এর মধ্যে সব মাছ করবো না, তার সঙ্গে বলতে পারি। আর এখানে প্রথমে একটু দিয়েছি মাছের জন্য। পটলগুলো লাল করে আমি একটু জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভাজা দিয়ে দিয়েছি। তো আলুটা আমার একটু লাল হয়ে এসছে, একটু পেঁয়াজ দিয়ে দেবো। আমার সকালটা শুরু হয় রান্না করতে হবে, এটাই আগে রান্না করে আসি। আর এখানে চা গরম বসে দিচ্ছি বসতে দেওয়ার জন্য। তো আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি টমেটো, আমি দিয়ে দেবো জিরে আদা বাটা, হালকাতে দেবো, অল্প লাউ চিংড়ি দেবো। লঙ্কাটা দিদি, মশলা কষে আমি জল দিয়ে দিয়েছি। এবার এটা সেদ্ধ হোক আলুটা, আমি যাই লাইভ আলু কেটে আছে। চলো দেখি। আলু আমার সেদ্ধ হয়ে গেছে মনে, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে। এবার পটল আর মাছটা দিয়ে দেবো। ধনে পাতা তো নেই, ধনে পাতা থাকলে ভালো হতো, নেই তো কী করা যাবে। তো ফুটে যাক, নামিয়ে দিচ্ছি। চলো নামিয়ে নিই ঝোলটা। তো চিংড়ি মাছ ভাজার জন্য আমি তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো দেখো আমি এখানে চিংড়ি ভাজা ভাজা বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, আলু দিয়ে দেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল হয়ে আদা আর পেঁয়াজ, এবার আমি দিয়ে দেবো আদা জিরে টমেটো আর লঙ্কা একবারে দিয়ে দেবো। মশলাটা আমার কষা হয়েছে, লাউগুলো দিয়ে দেবো। এটাকে আলাদা করে জল দিতে হবে না, লাউ জলই বেড়ে যাবে, লাউ এটাই সেদ্ধ হয়ে যাবে। তো চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি,
লাউয়ের সাথে সব সেদ্ধ হয়ে যাবে। জল আছে, লাউ জল হয়ে যাবো। চলো, চিনিটা আমার হয়ে এসছে। আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। সবটা খেতে একটু চিনি খাই। এটা নামাবো, আর একটু শুকিয়ে যাবে নিয়ে যাবো। তো চলো রান্নাটা একবার দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে মাছের ঝোল, এই হচ্ছে লাউ তরকারি, আর এটা কালকেকার ভেন্ডির তরকারি গরম করে রেখেছি, আর এই হচ্ছে চাটনি। এটা মেয়ের জন্য ভাত, ভাত বেলায় হবে। আর আমার এখানে কাজ পড়ে আছে, আমি এটা পরে করছি। ভাত বসিয়ে দিয়েছি, সকালে তো তরকারি হয়ে গেছে জানো। আর সকালে বাসনগুলো মাঝে হাতে গুছিয়ে নিয়ে আমি তো চলো গোছানো হয়ে গেছে।